নমস্কার বন্ধুরা, ভালো লাগা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমিও ভালো আছি। সন্ধ্যাবেলা টিফিনের জন্য এই ব্রেড কাটলেটটা একবার বানিয়ে দেখতে পারেন, খুব সুস্বাদু লাগে। চলুন বানিয়ে নেওয়া যাক। প্রথমে আমি 4 পিস পাউরুটিগুলোর ধারগুলো কেটে নেব। তারপর একটা বাটির মধ্যে ছিঁড়ে রাখবো। তাতে গ্রেট করা আলু দেব, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চাট মশলা, ভাজা মশলা ও গরম মশলা দিয়ে ভালো করে মেখে নেব। তারপর হাতে একটু তেল মেখে নিয়ে লম্বা লম্বা করে কাটলেটের আকারে করব। এরপর কড়াইতে তেল গরম হয়ে গেলে লাল লাল করে ভেজে নেব। ব্রেড কাটলেট টমেটো সস ও কাসুন্দির সাথে বেলা চা দিয়ে খুব ভালো লাগে খেতে। ভালো লাগলে সাবস্ক্রাইব কিন্তু করতে একদম ভুলবেন না।